ভাই কেমন আছেন ভাইয়া? হ্যাঁ ভাই, ভালো ভালো আছেন? ভালো। আমি তো ভাইয়া আপনার কথাটা শুনেই খুশি হয়ে গেছি। কেন বলেন তো? আপনি এবারে ভ্যাকসিন ছাড়া মুরগি করতে পারছেন। এটা কিন্তু মানে আমাদের মানুষের যারা এই মুরগিগুলো খায় তাদের স্বাস্থ্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ আমি মনে করি। এটা যে আপনি করতে পারছেন এইটা নিয়ে আসলে ভ্যাকসিন ছাড়া এবং ওষুধও কম খাওয়াইছি, ওষুধ ওষুধের ডোজ একদম কম খাওয়াই। মানুষ যদি 10-12 হাজার 15 হাজার খাওয়া, হ্যাঁ, আমি 3,000 4,000 2,000 এর মধ্যে ওষুধ, একদম ওষুধ। ডিলারে আমারে বলে আপনি কয় টাকার ওষুধ খাওয়ান? আমি যদি বলি ওষুধের রেট এত কেন, হ্যাঁ, হ্যাঁ। এরকমও প্রশ্ন করে, আপনি কয় টাকার ওষুধ খাওয়ান? পরে আমি আর কিছু বলি না, থাকবে। না এটা তবে ভ্যাকসিন করাটা ভালো, বুঝছেন? ভ্যাকসিন না করলে যদি কোনো রকম রানীক্ষেত রোগ ঢুকিয়া যায় তাহলে কিন্তু অনেক টাকা সমস্যা নষ্ট হয়ে যাবে, হয়ে নষ্ট যেতে পারে। হয়ে যাবে। তবে আমি করতেছি এটা বুঝা শুনে করি, কিন্তু আমি এবার দেখলাম মুরগির চেহারা ভালো, হ্যাঁ, এমনি কোনো মুরগির রোগ বেলা নাই, জিমানি দেখলাম না, তারপর মুরগি খাইতেছে ভালো। তারপরে আমি ভাবলাম এই চালানো ভ্যাকসিন করবো না, কিন্তু অগর একটা জিনিস, গাম্বু হয় 17 দিন বয়সে। 17 দিন বয়স। 17 দিন 16 দিন বয়স থেকে গাম্বু হওয়া শুরু করে, 18 দিন 22 দিন বয়সেও গাম্বুটা হয়ে যায়। হ্যাঁ, এটা হইলে, গাম্বুটা হইলে মনে করলেন ডাইরেক্ট মুরগি বৈশা পড়বো, হ্যাঁ। পরে চুনা চুনা পায়খানা আসবো, খাদ্য খাইবো কম, পরে ওটা জিমের ওই রকম বা ওই অবস্থায় মারা যাবে। তাহলে ওই সময় গাম্বুর আপনার খাওয়াইতে হবে, লেবু ব্যাগ কিংবা সিপ্রু কড়া আচ্ছা, করে 1 লিটারে 2 মিলি 2 গ্রাম আচ্ছা, দিলে, আচ্ছা। কড়া করে ডোজটা করলে পানি কম করে দিতে হবে, যেন খাইব 70 লিটার, ওইখানে 30 লিটার 35 লিটার কিংবা 25 লিটার পানি দিয়ে ওষুধটা কড়া করে মাইরে, এরপরে মনে করেন মুরগির ব্যবহার করে খাওয়াইতে হইবে। আচ্ছা। খাওয়াইলে মুরগির একটু ওষুধের পরিমাণ কমাই যাবে। আর এই যে মুরগির যে এই যে টুষ্টি, হুম, এটা যদি ফলুটটা নষ্ট হয়ে থাকে কিংবা উষা কোনো রকম উষা হয়ে থাকে বেশি রকম মোটা, হুম। তাহলে এই গাম্বু রোগটা বেশি ধরবে। আচ্ছা এই যে তুষ্টি ভাইয়া টুষ্টি দিয়েছিলাম। আপনার আমি দেখাই, দেখেন কিরকম শুকনা, একদম জর্জরা। হুম। এই দেখেন, এখানে যে হলুদ দেখা যায়, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। দেখা যায় ফ্লোর দেখা যাচ্ছে। একদম দেখা যায় জর্জরা, তার মানে এটার মধ্যে কোনো গরম হবে না। গরম আচ্ছা, না হলে মুরগির রোগটা কম হবে। আর আচ্ছা। যদি মনে করেন এটা ভিজা থাকলে, হুম। পায়খানা ভিজা থাকলে, ওইখানে মুরগি ভালো সুস্থ মুরগি বসে থাকলেও আপনার মনে করলেন গাম্বু, ধরে যাবে। হ্যাঁ, রোগ ধরে যাবে। আচ্ছা, এই সপ্তাহে নিয়ম কানুন করলে ওষুধ খুব কম লাগবে, কম লাগবে তাই তো? ওষুধ কম আচ্ছা লাগবে। রবিউল ভাই আমি আরেকটা বিষয় আপনার কাছে জানতে চাইতেছিলাম যে এই যে তুষটা এটা আপনি কত দিনে চেঞ্জ করেন? মানে এই যে আপনার এই যে চুচা যেটাকে আমরা বলি। এটা আমরা মনে করলেন যদি পায়খানা আপনার এই যে আপনি হামেশা লাগিয়ে যায় কিংবা পাতলা পায়খানা হয়ে যায়, হ্যাঁ। তাহলে মনে করলেন ওইটা 15 দিন পরে কিংবা যেদিনকে ওই ভিজা গেল লগে লগে পরিষ্কার করে ফেলাই দিতে হয়, কিংবা আচ্ছা, শুকায় আনতে হয়। আচ্ছা, আর আচ্ছা। যদি পায়খানা না লাগে, হ্যাঁ। তাহলে মনে করলেন আপনার মনে করলেন এটা শুকায়, রোদ্রে দিয়ে শুকায়, আবার আপনি দিবেন এক চালান বন্ধ দিতে পারবেন, পরের চালানও দেওয়া যাবে যদি রোগ না থাকে। আচ্ছা, আচ্ছা। মানে এটা দীর্ঘদিন রাখা যায় আরকি। হ্যাঁ, যদি হ্যাঁ। আপনার রোগ না এই হয় দুইটি বলে। রাখছি শুকায়, হেরা পরে বস্তা করে রেখে দিব, পরের চালানেও দেওয়া যাবে, কারণ এই চালানে কোনো রোগ নাই। আচ্ছা। হুম। আর এমনি আপনার মুরগিতে কোনো সমস্যাও হয় নাই? সমস্যা হয় নাই, তবে গাম্বু দুইটা মুরগির ধরছি রয়ে হ্যাঁ, আছে। কই দেখি। ওই মুরগিটা ছোট হয়ে আছে, এই যে এই মুরগিটার গাম্বু ধরছি, যখন আচ্ছা, খাদ্য খাইতে তখন বাড়বো। আচ্ছা এই এই যে তো এখন কি সুস্থ হইছে ও? এখন সুস্থ, ওই একবার পুরা সুস্থ হয়ে না, কিন্তু আগের থেকে কন্ডিশন ভালো হয়েছে। আচ্ছা ওই আরেকটা দেখলাম আরো ছোট ওই যে ওই চিপার ভিতরে ওইটা। এই যে এটা, হ্যাঁ। এটা তো আপনার ছোটবেলাতে প্যারালাইসিস, ওই সারাদিন খাইতে পারে না, আনার পর এই ওর প্যারালাইসিস। প্যারালাইসিস। এই দুইটা মুরগি প্যারালাইসিস বেশি। আর ওইটাও হ্যাঁ, প্যারালাইসিস। এইটাও প্যারালাইসিস। এই যে পাও দেখছেন কি অবস্থা। কিন্তু এ তো মরেনি। মরে না, এটি মরবো না। এটি মরবো। সারাদিন উপাস পারলেও এরকমই থাকবো, দেশি মুরগির মতো শক্ত হবে, তাও মরবো না। মরবো না না? না। আচ্ছা এগুলোকে আপনি কি করছিলেন যখন গাম্বু ধরছিল? এটিরে গাম্বু ধরে না, এটিরে হলে কোনো রোগ বেলা ধরবো না। প্যারালাইসিস মুরগি বিশেষ হ্যাঁ, করে হ্যাঁ। অন্য কোনো রোগ হবে না। আচ্ছা প্যারালাইসিস। প্যারালাইসিস শুকায় যাবো গা, হ্যাঁ। না খাইয়া থাকবো, তাও মরবো না। আচ্ছা কিন্তু ওরা খাইতে কম পারে। খাইতে কম পারে তাই তো? পাওয়ার লিগে পাও মনে হয় টানে। প্যারালাইসিস এমন একটা রোগ, হ্যাঁ। পাউডার ঠিক খায় না, বুঝছেন? পাউডার। কিন্তু এই দেখেন খাওয়া শুরু করবো, পানি দিয়ে দেখেন পানি খায়, কিন্তু আবার দইরা রাখলে এই যে খাওয়া খাইবো, দেখছেন? এই ও অবস্থা মানে ও স্থির থেকে খেতে পারে না। না, এই ছাইরা দিলে যাইবো গা, ওই যে ওইটাও একই অবস্থা। প্যারালাইসিস অগর মানে পাও মনে হয় টানে শরীরের সাথে, পরে পরে খাওয়া বাদ দেওয়া জায়গা, কিন্তু অগর পেটে অনেক খিদা। হ্যাঁ খিদাই তো খালি এই পেট। দেখেন দুনোটার ধর্ম দেখেন হয়, দেখছেন? আচ্ছা 22 দিনে আমাদের একটু দেখি আমরা মুরগির ওজন কতটুকু হয়েছে নাকি রবিউল ভাই। আচ্ছা দেখেন, তাহলে দর্শকরা বিশ্বাস করবে আমাদের যে ঠিক আছে, কি সম্ভব কি অসম্ভব নাকি। ঠিক আছে দেখেন। আসলে যে মানে চমৎকার করা যায় মানে সেটা রবিউল ভাই যেটা করেছে প্রথমত ভ্যাকসিন ছাড়া করেছে। হ্যাঁ নিয়ে আসেন, মিটার নিয়ে এসেন। তো দর্শক বন্ধুরা যেটা বলছিলাম যে চমৎকার করা যায় যদি গবেষণা হয় তাহলে অবশ্যই আপনার পোলট্রিকে দেখেন ভ্যাকসিন মুক্ত রেখেও যেমন করা যায়, এটা
রবিউল ভাই করেছে, কিন্তু এই ঝুঁকিটা সাধারণত যে কেউ নিতে পারবে না, এটা তাই না রবিউল ভাই? হ্যাঁ হ্যাঁ, এটা নিতে পারবে না। হ্যাঁ, অনেক জরিমানার বিপদ হওয়ার সম্ভাবনা থাকবে, কিন্তু নিয়মিত যদি পোলট্রিটা নিয়ে গবেষণা হয় তাহলে আপনার এটা করা সম্ভব, যেটা রবিউল ভাই করতে পারছে। তো আমরা দেখি 1 কেজি 340 গ্রাম। 1 কেজি 340 গ্রাম। হ্যাঁ, তো এই যে আরেকটা দেখি। হ্যাঁ, এটাও দেখি। এটা 1 কেজি 280 গ্রাম। 280 গ্রাম, হ্যাঁ 1 কেজি 280 গ্রাম। আচ্ছা, আনেন যে কোনো একটা আনেন, বড়। আচ্ছা, তার মানে মুরগির ওজন দেয় 20 দিন 22 দিনের পরে, 20 দিনের পরে থেকে, বুঝছেন? হ্যাঁ হ্যাঁ, এখন তো 22 দিন। এটা আপনার 1 কেজি 350 গ্রাম। 50 গ্রাম, 1 কেজি 350 গ্রাম। এটাও সেম এইরকম সেম। তো দর্শক, আমরা চলুন এবার রবিউল ভাইয়ের চীনা হাঁস দেখি নাকি। এই যে দর্শক, রবিউল ভাইয়ের চীনা হাঁসের মানে যে আমরা আগের বারে যে বাচ্চাগুলো দেখেছিলাম, তবে এই কয়টা রাখছি। এই কটা রাখছেন। এইগুলো হলো আপনার সব হাঁসার না? 3টা হাসি এখানে। 3টা হাসি। হাসিগুলো আমাদের একটু চেনান তো ভাইয়া, দেখি কিভাবে। এই যে বাচ্চাটা দেখছেন, এটা হাসি। এটা হাসি। হ্যাঁ, আর এই যে এনের এই দুইটাই হাসি। ওই দুইটাই হাসি, ওই যে পাশাপাশি। আর ওই যে একটা ছোট ওই সামনে। হ্যাঁ, এই যে 3টা হাসি। 3টা হাসি। এটা বড় হইলেও হাসি, এটা ছোট হইলেও হাসা। কারণ এটা আমি চিনি কেন লিখে জানেন? ওই বাচ্চাটি আপনি আমরা চেকার দিকে চাইলে ওই মনে করেন দেখেন পাক ডাইকে গেছে, আর এর পাকটি কিন্তু এলো গজায় নাকি। না না, এটা এখনো গজায় নাই। এটা গজাইতেছে। এখন এগুলোরে ভাইয়া আপনি কি খাওয়াচ্ছেন? এখন বর্তমানে যে ধানের কুড়া, ধানের পোল্ট্রি মিক্সার কইরা, পোল্ট্রির আর ধানের ওই যে আপনার কুড়াটা খাওয়াইতেছে। হ্যাঁ হ্যাঁ, কুড়া খাওয়াইতেছে, কুড়া খাওয়াই রাখতেছে। আচ্ছা, যেটারে আমরা গুড়া বলি আর কি। হ্যাঁ হ্যাঁ, গুড়া। আচ্ছা, এগুলোর কি আপনার কোনো রকম কোনো অসুখ টসুখ হওয়ার সম্ভাবনা থাকে? মানে একদম বাচ্চা যখন থাকে তখন তো আপনার ওই যে মাঝে ওই আগের বারে যেটা আমাদের প্রবলেমটা হ্যাঁ হয়েছে। হ্যাঁ, মাঝে মাঝে শীতের মধ্যে বেশিরভাগ ভাইরাস আসছিল, অনেকজনের হাঁস মারা গেছে, মুরগি মারা যায়। দেশি মুরগি এগুলোর ভাইরাস একবার আসে বছরে। এই মানে এগুলো হয় আমাদের আমাদের নিজেদেরও। তবে এই হাঁসটা আমার অনেক দিনের, তো এইটার লবণ তো রোগ ধরছে না। তবে এই হাঁসটা আমি রাখছি। হ্যাঁ, ওর এই বাচ্চাটিও, আর বাচ্চা একবারে খুব বড় বড়। আজকে মনে হয় 1 মাস 2 দিন বয়স বাচ্চা। এইগুলোর 1 মাস 2 দিন বয়স। 10 তারিখে ফুটছে। আচ্ছা, 2 দিন বয়স। হ্যাঁ। তো এগুলোর এমনি সাধারণত তেমন বিশেষ কোনো রোগের সম্ভাবনা থাকে না। না না, এতই নাই। এইখানে এগুলো আলাদা করে রাখছেন কেন? কিনা বাচ্চা, কিনছিলাম, মানে এডিও বিক্রি করা, বুঝছেন? এডি একজনে নিব। আচ্ছা, এডি আবার বিক্রি করে দিছেন? হ্যাঁ, বিক্রি করা হয়ে গেছে, টাকা পাঠাইছি বিকাশে। আচ্ছা আচ্ছা, মানে বিক্রি হয়ে গেছে। বিক্রি হয়ে গেছে, খালি আচ্ছা, নেওয়ার বাকি আছে। এই জন্য এটাকে আলাদা করে না, রাখছেন? আলাদা না, এটা ওইখানে গেলে ওই হাসে টুকুর দেয়, মারে। মায়ের একটা ও সালসাম আচ্ছা, রয়েছে, দেখেন ওই পিঠা মধ্যে তুলে হইলে লাইছে। ও মেরে তুলে হচ্ছে, ওই জন্য আপনি এটা আলাদা করে আলাদা দিয়েছেন? করে রাখছি একখানা। আচ্ছা, তাই তেমন কোনো চাপ নাই? এটা কোনো ই নাই, এটা অগর মতো খাইতেছে, ঘুম পাড়তেছে, শেষ, পরিশ্রম নাই। আচ্ছা, সবথেকে এটি ভালো, আরাম বেশি এই চীনা হাঁসগুলা মানে এগুলো নড়ে চড়েও কম, তাই তো? অনেকজনের বাড়িতে পারলে আর কি, যে ঘরের বারিন্দায় পায়খানা করে এই সেই ঝামেলা, বুঝছেন? এগুলো লড়ে চড়ে কম, বাড়িতে থাকলে বাড়ি ছাড়ে না, কিন্তু আমার গেটের বাইরে বাইরে করে আমি গেট মেরে দিই। এই যে চীনা হাঁসটা রবিউল ভাই আপনি পালতাছেন, এইটাই কয়বার ডিম দিছে? আমার এখানে 4বার। 4বার? 4বারে তাও মানে 35,000 টাকার উপরে বিক্রি করছি। 35,000 টাকার উপরে বিক্রি করেছে? তার মানে এই যে একটা আশা বেশ 1,000 টাকা করে হলে 8টা 8,000। হ্যাঁ, 8টা হাঁস। আর এমনি বিক্রি করছি এই লগের 7,000 টাকা, তাহলে কত হইলো? 15,000। 15,000। এর আগের বার বিক্রি করছি ওই 15,000-ই। তাহলে তো মানে আপনার 2বার বিক্রি করছি। আপনার এই একটা চীনা হাঁস দর্শক রবিউল ভাইকে প্রায় আপনার 50,000-এর কাছাকাছি মানে করে দিয়েছে, প্রবৃদ্ধি বাড়িয়ে দিয়েছে দর্শক। বুঝতে পারছেন যে এটা মানে একদম বিনা ঝুঁকিতে লাভজনক এবং চমৎকার একটা কৃষি হতে পারে, যেটা রবিউল ভাই করছে। এখন কি এটা কি মানে আপনার ইসে ছাড়েন ওই যে ওইটার ভিতরে? সবখানে ছাড়া থাকে, কিন্তু পানিতে এত নামে না, বাচ্চা এখনো পানিতে নামে না? কালকে নামাইছিলাম, একবার গোসল করে উঠতে পারে, ওর মা নামে গোসল করে, মানে ওর মা তো উঠতে পারে, অনেক উঠে, এই চালের উঠে উঠতে পারে। আচ্ছা আচ্ছা, বুঝছেন? এটি সারাদিন এখন আমরা একটু নিয়ে যাই। এই যে এখন ভিডিওটা সুন্দর হবে, দেখছেন? আমাদের এই যে দেখছেন, এখন ভালো লাগে। হ্যাঁ, না এমনি এমনি তো মানে আপনার এগুলো তো বসেই থাকে বেশিরভাগ সময়, তাই না? একটু তাও বসে থাকবে, মানে পানিতে নামবে না? না, বসেই থাকে। আমরা নামাই দিলে আইসা করবে, দেখি
ওই যে ওই নেমে গেছে। ও এগুলো নামবে না? এটি নামবো না। এরই নামতো না না? না। ও আচ্ছা আচ্ছা। তো রবিউল ভাই এটা একটু বড় হলে নামবো, বুঝছেন? আরো একটু বড় হইলে নামবে না? হ্যাঁ হ্যাঁ। বাহ, খুব সুন্দর রবিউল ভাই, আপনার অভিজ্ঞতাটা সত্যি চমৎকার। এটা মানে এটা আবার সবার এসে বলছে। ও এসে বললো, এটা তবে আসলেই এই হাঁসটাতে এত ডিম এত বাচ্চা দেয়, মানুষের সিস্টেম আছে। হ্যাঁ ছোট বেচলে তো মাত্র 1000 টাকা, 1200 টাকা, 1500 টাকা বিক্রি করুন যা। হ্যাঁ। আর এটারে আমি 15000 বানাই আলাই। এটা কোন- দর্শকরা বুঝুন লাগবো, সিস্টেম মতো জানো। অভিজ্ঞতাটা এখানে খুব গুরুত্বপূর্ণ, তাই না? আমি হাঁসা রাখ পাঠিয়েছিলাম 10টা। হ্যাঁ। ওই যে দর্শকের লেগে পারিনি, কারণ ওই যে একটা হাসির লোক, দুইটা হাসির লোক একটা হাসা নিছে, এর লেগে হাসা আমার কমে গেছে। হ্যাঁ ওই 10টা হাসা থাকলে 1000 করে বেচলে 10000 টাকা। তাই তো। 10000 আসে না? হ্যাঁ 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 হ্যাঁ, আর এমনি বেচছি 400 টাকা পিস। টাকা হইব। জানতে হবে, তাহলে টাকা হবে, নালে হবে না, তাই না? একদিনের বাচ্চা বিক্রি করে আলা। তাহলে তো হলো না আর। 120 টাকা পিস। 120 টাকা আপনি তো দেখছেন সব বাজার 120 টাকা, 25 টাকা নাকি? হার্ডলি 125 টাকা, তার এর উপরে বেশি তো নাই। আর দেওয়া সম্ভব তাহলে না। এই 10টা বাচ্চার দাম কত হয়? 10টা বাজে 1200 1200 1200 টাকা। আর ওই 1200 টাকা থেকে ইনো আবার এখানে আসে আবার 15000 টাকা। হ্যাঁ 15000 তাও দুই বেচ বিক্রি হয়। আর এই যে তো তেমন বিশেষ কিছু আপনার খাওয়ানোও লাগতেছে না, না না না, কিচ্ছু না। কিছুই তেমন দর্শক খাওয়ানো লাগতেছে না। যদি আপনারা মোটামুটি বিক্রি করেন তাহলে একটু বড় করেই, একদম খাদ্য কম খা। হ্যাঁ একটু বড় করেই আর কি বিক্রি করা ভালো। আর খাদ্য এগুলো তো খুবই কম খায় রবিউল ভাই যেটা বলছে। রবিউল ভাই একদম যেহেতু, খাদ্য কম। চলেন আমরা কবুতর দেখবো এবার আপনার। কবুতরের বাজারে কি অবস্থা? এই যে পায়রাটা বিক্রি করবার চাইতেছি, বুঝছেন? কোনটা এটা? পাইরি নাই, অনেক দিনের বন্দি করা আটকানো। এটা কি মাক্সি পায়রা। মাক্সি একটাই আছে? একটাই আছে, পাইরি নাই কি আরে বিক্রি করব দেন চাই না যদি। একটু দেখান বাইর করে, তাহলে দর্শকরা বুঝতে পারবে যে কি রকম কোয়ালিটি দিয়া আছে। যদি লুক থাকে। আছে তো অবশ্যই, কেউ না কেউ সেই রকম। একটু এই পালক ঠালক গুলো দেখাই দেন, এই যে আপনার পায়রা লেন্সা লাগে। সেন পায়রা খালা। হুম, ওই পাশেও একই। এই যে হ্যাঁ, এটা বিক্রি করে দিবেন? এটা বিক্রি করে দেব। পাইরি নাই। পায়রি নাই, পায়রা শুধু শুধু পায়রা। পায়রা, সুন্দর পায়রা, ভালো পায়রা। এটা মাক্সি। মাক্সি হুমা। আচ্ছা, দামটা বলে দেন দর্শকদেরকে। দামটা এখন বাজার যেহেতু কম, 800 টাকা হইলে 800 700 এরকম হইলে দিয়ে দিব। তবে 600 500 এরকম আগে দাম হয়েছিল, আমি দেই নাই কে। পাইরিরা জোড়া দিয়ে বাচ্চা করছি, আমার পাইরি নাই কে আইলে বিক্রি করি। এখন পায়রি নাই দেখে দাম বিক্রি, থাকলে এগুলো কবুতর 1500 টাকা খাওয়া লাগে না। হ্যাঁ 1500 টাকা তো আরামসে বিক্রি হবে। তো এই এখন ডিম কোটা কি করছে একটু দেখান রবিউল ভাই আমাদের। দাগগুলো আছে না? ডিম বাচ্চা কিরকম করছে? কবুতর খাই যায় না। কবুতর সারা কবুতর না। আপনি তো সবই ছেড়ে দেন, ওই যে ওইখানে সব ওই যে রয়েছে। বাচ্চা দেখুন, ওই যে কয়দিন আগে দেখাইলাম, এই যে বাচ্চাটি। ওই যে উপরে সাদা, ওই যে গাছের ডালে। হ্যাঁ হ্যাঁ দেখছি। সাদা ডালে মোড়া। একটা আরেকটা দেখাচ্ছি, এই যে আরেকটা। এই যে, না না, এটার সামনে, ভাইরাটার সামনে, এই যে দুই লালটার মাঝখানে। হ্যাঁ দেখছি দেখছি। এই যে ওইদিকে ওইটার মতনই। এই দুটো এই যে এই বাসাটা দেখালাম। হ্যাঁ, এই বাসা থেকে উড়ে গেছে তাই তো? হ্যাঁ, বাচ্চা এই যে এখন এখানে আপনার বাচ্চা কয়েক জোড়া আছে আপনার? এই যে বাচ্চা সবগুলা দেখাইতেছে। এটা তো বড় হয়ে গেছে, এটা তো এখন মানে আপনার এটা তো এই যে আবার বাইরে ডিম দিতে আছে। এই কি ঝুটিয়ালা বাচ্চা? সব জুটি হলো এই যে। আহ, এখন কি এই বিক্রি করবেন এগুলো? এটি রাখার জন্য। এই বিক্রি হইব, সমস্যা নেই, কবুতর আরো তো আছে। এর আবার বাচ্চা ফুটবো। আচ্ছা এটির আচ্ছা, মা এই যে এখানে দেখেন উমে। ওই যে, এই যে দেখেন। ওই যে হবে না? হ্যাঁ দেখেন, মা পাইরিটা দেখেন। হ্যাঁ ওই যে, ওই যে দেখছেন, আবার বাচ্চা হবে, বাচ্চা বিক্রি হবে, সমস্যা নেই। ও পাইরিউম করতেছে। এই দেখেন বাচ্চা অনেক সুন্দর সুন্দর। এটি তো দেখলেই এখন আমার দর্শকরা কিনতে চাইবো, তখন কি করবেন? আরো দেখাই বাচ্চা। আছে, আরো আছে না? ও মায়ের বাসায় চলে গেছে। এটা তো বাচ্চা, তবে এটা আজকে ডিম দিবে। কই? ওই যে ওইটার ভেতরে না? এই যে একটা নাকি না, দুইটা? দুইটা, দুইটা। ও এইটা তো আরো বড় হয়ে গেছে না ওটার এই চেয়ে? দেখেন, এটিও সুন্দর বাচ্চা। ও ঝুটিয়ালা বাচ্চা, এই দেখেন। বাহ খুবই সুন্দর বাচ্চা। এই যে ওইদিকে ফির। এইগুলো একটু উঠতে পারে? না, উঠতে পারে না। এখনো পারে না, না খাইতে পারে? বাচ্চা চেহারা। হ্যাঁ চমৎকার, মানে সব খুবই জুটিওলা। সব ঝুটিয়ালা। আরো দেখবেন? আরো হ্যাঁ দেখাবেন, আমাদের সব দেখাবেন, কয়টা বাচ্চা আছে। এগুলো এখন মানে আপনার সব রাখবেন তাই তো? হ্যাঁ, এটা একটু রাখছিলাম, চাইছিলাম একটা বেশ রেখে দেই, আবার জনগণ চাইলে। এখন তো বন্ধু-বান্ধব। দর্শকরা তো, দর্শক দর্শকরা চাইলে। দর্শকরা তো চাই হারছে। দেখছেন বাচ্চা?
এইসব কালার কবুতর বাজারে কম উঠে হাটে, এলে আমি বাচ্চা হইলে রাখি নিজের নিজের হ্যাঁ বাচ্চা। বুঝতে পারছি। এখন আরো আছে না ডিম পারছে কোনটা কোনটা? আবার লাল কালারের মধ্যে এই যে এখানে একটা বাচ্চা আর একটা বিক্রি করে দিছি, ওইখান থেকে একটা রাখছি, দুই খোপের রাখছি সুন্দর সুন্দর। এই ও এটা লালের ভেতরে এই রাখছে। কালার আরেকটা রাখছি, ওটা উড়াল পারে ওই যে বাচ্চা চালের উপরে, এই যে ওই যে হ্যাঁ, উপরে ওইটা দেখা আর এটা যাচ্ছে। পুরো মিলাম এর লিগে দুইখানে রাখছি এই জন্য দুটো আলাদা আলাদা রাখছেন। আলাদা। ও সাথে যেটা ছিল ওটা বিচ্ছে দিছি। বিক্রি করে লাইছি। কার কাছে দেখলেন সিঙ্গেল? ও সিঙ্গেল না, ওটা পেয়ার মিলাই দিছি, এর দিকে একটা দিছি ওইখান থেকে একটা দিছি। ওটা কি পালের লিখে দিছেন? না, খাওয়ার খাওয়ার জন্য? খাওয়ার লিগে তাও 350 টাকা জোড়া। ও আরো আছে? আর বাচ্চা এটা এই যে ভাই এটা কিনে আনছি না? ওইটা কিনছিলেন? হ্যাঁ কিনছি আমি। ওই যে জিয়া ভাইয়ের কাছে দিয়ে যেটা নিছিলেন? না না, জিয়া ভাইটা তো গেছে ইয়া, এরপর এক পাইকার আনছি, ডিম নষ্ট করছিল, এলে এই ভাইরি চলে না হিসাবে। ও ভাইরা ওইটা। কাছে এই যে ভাইরা কি সুন্দর ভাইরা, ওই উপরেটা এই যে ভাইরা। ওই যে গেল। আচ্ছা এখানে আর আপাতত ডিম? আর এখানে বাচ্চা মনে আছে, এখানে আজকে ডিম দিব, এই যে ফুট টেন আছে, অনেক কি ডিম? এই যে খাওয়ার বাচ্চা হইতাছে, এটি পরে সাল হইব কয়েকদিন গেলে। ও এগুলো ঝুটি ছাড়া নাকি? এটি দুটি ছাড়া, এটি খাওয়ার লিগে কিন্তু এটি স্বাস্থ্য বেশি হইব। স্বাস্থ্য বেশি? এটি দুটি ছাড়া ওটি এই যে এই যে এটি আপনার ঝুটি ছাড়া, এগুলো আপনি খাবার জন্য খাবার বেচেন? জন্য, এগুলো খাবার জন্য ঝুটি ছাড়াগুলা ঝুটি ছাড়াগুলো খাবার খাবার জন্য। এটি আমার স্বাস্থ্য অনেক বড়, কারণ এটি বাপ মা অনেক বড়। আচ্ছা আচ্ছা। এইখানে কি সব খাঁচাতেই আপনার কবুতর আছে ভাইয়া? হ্যাঁ রুল ভাই সব খাঁচাতেই আছে? সবটি দিয়ে আছে, দুই একটা খালি আছে। হ্যাঁ হ্যাঁ আপনারা উঠাই আমি প্রতিবারই যখনই আসি। এই যে ডিম বুঝছেন, ওইটাই ডিম? এই যে দর্শকরা দেখেন কিরকম বড় বড় ডিম দেয় আমার কবুতরে, এই যে হ্যাঁ দেখা যায়। হ্যাঁ দেখা যাচ্ছে। কবুতরে তো দেখা যায় দেশি মুরগির সাইজের ডিম পারে না আপনার কবুতরে? এই যে কবুতর এটা হলো সাদা দেশি ভাইরা। দেশি। হ্যাঁ এটা পায়রা না? ওই পাইরিটা ওই গাছে দেখালাম না, ওই যে উপরে ওই যে কিরকম রাগি। ওইটার ভেতরেও আছে। এর ভিতরে বাচ্চা, এই যে বাচ্চা একটা মোজা হলো বিক্রি করছি, আর এই যে মোজা ছাড়া। এই যে এই মোজা হইলো দেশিটার? মোজা হয় মাঝে মাঝে, মোজা হলো কবুতর আমি রাখি না। এই একটা বিক্রি করে দিছেন? একটা ওই যে ওটা মিলাই ফেললাম, যে বললাম আর নিচে নিয়ে আসেন ওরে। এই যে মোজাওয়ালা না পাইরি, পাইরি বাচ্চা এটা রেখে দিছেন? হ্যাঁ। পরে বড় গাটা করে দেবো, এটার সাথে যেটা ছিল ওটা বিক্রি করে দিছেন? বিক্রি করে দিছি। এখন ওই বাচ্চা যেগুলো আছে এখন কি আমাদের দর্শকদেরকে দিতে পারবেন নাকি? হ্যাঁ বাচ্চা দেওয়া যাবে তো, অনেক কবুতর ডিম আছে, বাচ্চা আছে, তবে দর্শকরা বাচ্চা চাইলে বাচ্চা দেবে, কিন্তু রানিং কবুতর দেওয়া যাবে না। আর যদি বেশি জোর জুলুম করে এন থেকে বাচ্চা দেওয়া দিব, এতই নাই, আমার বাচ্চা হইবই। হ্যাঁ বাচ্চা তো হবেই। হ্যাঁ আর আমাদের এরকম সাদা দেশি টিক্কা বলে বাচ্চা, গোল্লা কবুতরে অনেক জনে গোল্লা বলে, দেশি বলে, এই যে দেখছেন হ্যাঁ খুব সুন্দর একদম সাদা। হ্যাঁ খুব দারুণ সুন্দর সাদা, এগুলো কিন্তু দেখতেই একটা সৌন্দর্য আলাদা সাদা এটার কবুতরের। মা হইলো ওই যে আছে, আর বাপ তো মানে যায় ডিম দিছে। তো এখন আপনার এই যে বাচ্চাগুলো খাওয়ার বাচ্চা কততে বেচতেছেন আর পালার বাচ্চা কততে বেচতেছেন একটু বলে দেন আমাদের দর্শক। খাওয়ার বাচ্চা 300 টাকা জোড়া, আর হ্যাঁ। পালার বাচ্চা 400 টাকা জোড়া। এটা তাও রেট কম, তবে বাচ্চার এই যে কোয়ালিটি আমি দেখাই আবার দর্শক দেব। এটা খাওয়ার না? এটা পালারটা এইরকম নিলেও চলবো। পালারটা হলো 400 টাকা জোড়া। 400 টাকা, আর খাওয়ারটা হ্যাঁ 300 টাকা জোড়া। 300 টাকা। বাচ্চাও মানে খাওয়ার বাচ্চা তো এই মুহূর্তে আছে দেখছেন, নেওয়ার মতো? খাওয়ার বাচ্চা আছে না? এক জোড়া এখানে আছে, আরেক জোড়া চালে আছে। এইখানের জোড়া একটু দেখাই দেন তাহলেই হবে, কেননা দেখলেই তো বুঝতে পারবো যে কোন মানে কোনটা কি রকম কোয়ালিটির খাওয়ার বাচ্চা। মানে কি এটা একদম খাওয়ার মতন হইছে নাকি আর একটু বড় হবে এরকম? এটা আরো বড় হবে, এটা আর বড় একটু হয় না, এখনো বয়স হয় নাই না? এই যে হ্যাঁ তো এগুলো আপনার 300 টাকা করে? 300 টাকা, তবে এটা আর 2 দিন গেল হবে। এরকম বাচ্চা অনেক জনে খা, হ্যাঁ দেখছেন বাচ্চার হ্যাঁ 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 বাচ্চার বয়স একদম কম। একদম কম না? এই যে দর্শক বাচ্চা এগুলো আপনারা 300 টাকা জোড়ায় কিনতে পারবেন। আর একটু বড় হইলে মনে হয় আর একটু বেশি মাংস পাওয়া যাবে, আর বেশি পাওয়া বেশি যাবে। হবে। আচ্ছা ঠিক আছে রেখে দেন। এই যে এটা পাইরি বাচ্চা হইব। পাইরি হবে? হ্যাঁ পাইরি বাচ্চাটা জিয়ার বাইরে দিয়ে দিছি। দিয়ে দিছেন জিয়া ভাইরে? হ্যাঁ দুইটা বাচ্চা দিছি, ভাই বললে বেচতে নিব না, খাইতে নিব জানি না। হ্যাঁ পরে এখানে ও এটা তো উড়তে পারে, উড়ার শিখ গালাইছে, উড়ে রেখে ফেলছে তো। বাসা তো বাইরে না, বাইরে না? না এটা পাইরি বাচ্চা, পাইরি ওই মরে গেছে। হ্যাঁ ওটা আর এখন দেখা যাবে না। এইটা উড়ে না মনে হয় সাদাটা? না না এটা হলো বাইরেছে না, ওই এটা টেকনো হয়ে গেছে। এটা উড়ে? না না এই পড়ে যাচ্ছে। এটা দেখ,
হ্যাঁ, এটা উঠতে পারে না, কিন্তু এরকম একের মধ্যে উঠবো। এটাও কয়েকদিনের ভিতরে উড়ে যাবে, তাই তো? হুম। তো আরো তো আছেই বাচ্চা, তাই না? বাচ্চা আরো আছে, উপরেও আছে। উপরেও আছে, আমাদের দর্শকরা নিতে পারবে এই বাচ্চাগুলো। যত খুশি লাগে আপনাদেরকে চলে আসো তো, দেওয়া যাবে। ওই খুব তৈরি। আচ্ছা, আপনার একটা পায়রি কি কালার, এই কিরম বড় দেখছেন, ওই লাল পায়রি, ওই জোড়া লাল পায়রি। পায়রা, হ্যাঁ। সবগুলো পায়রা উমায়। ওই এটাও লাল পায়রি। লাল কি দুটোটা পায়রা? না না না, পায়রি, ওইটা পায়রি, ওইটার বাচ্চা এটা পায়রা, আচ্ছা। ওটার ছেলে এটা। ও, এগুলো তো এখন এই যে এখানে যেগুলো নামছে এগুলো সবগুলো কি রানিং? সবটি রানিং, এর বাচ্চা একটা না, মানে কোনো বাচ্চা নেই, আর সবটিরই ডিম নাহলে বাচ্চা আছে। সবটি ডিম বাচ্চা আছে, তাই তো? তো ঠিক আছে রবিউল ভাই, আজকের মতো বিদায় নিলাম। হ্যাঁ, হ্যাঁ, ভালো থাকেন। হ্যাঁ।